ছোট্ট কলোনি, আমাদের চ্যানেল ছোট্ট কলোনি সবাইকে স্বাগত। তো আজকে ছোট্ট কলোনি একটা বড় একটা আপডেট প্লাস বড় একটা সুখবর দেব। অনেক দিন হয়ে গেল, প্রায় 15 দিন পর আমাদের যে কলোনি তাতে যে ডিম দিয়েছিল প্রথম যে পাখিটা, সে পাখিটা এখন যে জোড়াটা ডিম দিয়েছিল প্রথম, সে জোড়াটার বাচ্চাটা ফুটে গেছে। তো তোমাদেরকে একটু দেখাই, জানি না বাচ্চাটা দেখাতে পারবো কিনা, কারণ খাঁচার পজিশনটা এমন জায়গায়, খাঁচাতে হাড়ির পজিশনটা এমন জায়গায় যে সেটা দেখানো খুব সমস্যাজনক। তা যাই হোক, তোমাদের একটু চেষ্টা করবো দেখানোর। বাচ্চাটা আমি দেখতে পেলাম সকালবেলা, এসে দেখি ওর মা ওকে খাওয়াচ্ছে। তা যাই হোক, তোমাদেরকে যদি দেখাতে পারি তো দেখাচ্ছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের ছোট্ট কলোনিতে দেখতে পাচ্ছেন ওই নতুন একটা বাচ্চা। এই দেখুন মা ঠিক পেটের তলায়, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আবার ঢুকিয়ে নিল পেটের তলায়। এইটা হলো আমাদের ফার্স্ট বেবি আমাদের কলোনির। আমি আজকে খুব হ্যাপি। সকাল সকাল একদম এসেই দেখি, এখন সকাল 8টা বাজে, আমি এসেই দেখি ছোট্ট একটা বাচ্চার ডাকা। আমি বললাম অন্য কোনো পাখি হবে, তা ভিতরে দাঁড়িয়ে দেখি না। প্রায় আমাদের এটা 15 দিনের মধ্যে আমাদের ডিমের থেকে বাচ্চা হয়ে গেলো। জানি না এত তাড়াতাড়ি কী করে হলো, মিনিমাম তো 18 থেকে 20 দিন লাগে। যাই হোক, যেটা হয় ভালোর জন্য হয়তো। আর এইদিকে এই হাঁড়িতে, এই হাঁড়ির ভিতরে 3টে ডিম পেড়েছে ফিমেল। আর এই হাঁড়িতেও এই হাঁড়িটাতেও একটা ফিমেল বারবার ঢুকছে বেরোচ্ছে। যাই হোক, এরাও 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। এই যে এই সাদা ফিমেলটা, এই যে দৌড়াচ্ছে এই সাদা ফিমেলটা। যাই হোক, আমাদের ছোট্ট কলোনিতে এর কাছে এখনও আশা করি 5টা ডিম আছে, আর একটা হলো আমাদের বাচ্চা হয়ে গেছে, আপনাদের দেখালাম। আর এইদিকে মোটামুটি 3টে ডিম আছে, আর ফিমেল এখন নিচে খাওয়া দাওয়া করতে গেছে। যাই হোক, তা বন্ধুরা, এটাই ছিল আজকে ছোট্ট একটা আপডেট। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, এবং যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখুন আমাদের নতুন কলোনিতে ফার্স্টটা বাচ্চা, ছোট্ট কলোনি, আমাদের ছোট্ট কলোনির প্রথম বাচ্চা বেবি। আর এখনও দেখতে পাচ্ছেন ভিতরে 5টা ডিম গেছে। ওর মা গেছে নিচে খাবার খেতে। ওরা এখন খাওয়া দাওয়ানোতে ব্যস্ত থাকবে সবসময়। তা আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আশা করি অবশ্যই প্রথম, আমারও তো খুব পছন্দ পশু পাখি পোষার। আপনাদেরও অবশ্যই পশু পাখি পুষতে খুব ভালো লাগে, এদের সাথে সময়ও ঠিক কেটে যায়। আর প্রথম বাচ্চা আমার কলোনির, কি সুন্দর দেখুন। আর তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।